সকাল হয়ে গেছে, যাই তাড়াতাড়ি উঠে পড়ি, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। যাই সবার আগে দাঁতটা ব্রাশ করে আসি। এই রে, কোলগেট শেষ হয়ে গেছে। কোলগেট বের করার জন্য আমাকে আমার নিনজার টেকনিক ব্যবহার করতে হবে। দূর ব্যাং, এভাবে তো কোলগেট বেরোচ্ছেই না। আর তো কোনো উপায় নেই, ডিটারজেন্ট দিয়েই কাজ চালাতে হবে। এবার একবার গিয়ে দেখি তো ফ্রিজে কি খাবার আছে। আরে ফ্রিজে তো কোনো খাবারই নেই, ঘরে চালও তো নেই। চম্পাটা যে কেন বাপের বাড়ি যায় কে জানে। তাড়াতাড়ি ধানের খোসা ছাড়িয়ে চালগুলো বের করে নি। চম্পার প্যান্টটা আবার কোথা থেকে উড়ে এসে পড়লো আমার কাছে। আরে চম্পার প্যান্টের পকেটে তো 100 টাকা আছে, তাড়াতাড়ি বাজারে গিয়ে খাবার কিনে নিয়ে আসি। পুরো দৌড়ে যাব আর ছুটতে আসবো। অনেক খিদে পেয়েছে, এবার আমি শান্তি করে খাবো। এই বাবা, খাবারটা তো পাখিতে হাগু করে দিল, আর তো খাবারটা খেতে পারবো না। কিন্তু তোমরা ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।